এক সাহসী রাজকুমার ছিলেন। তার রাজ্যে একদিন একটি মেয়ে এলো। মেয়েটি দেখতে সুন্দরী ছিল, কিন্তু তার খুব ভয় ছিল। রাজকুমার জিজ্ঞেস করলেন, তুমি কে? মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আমি জানি না, আমার কিছুই মনে নেই। রাজকুমার চিন্তিত হলেন। তিনি মেয়েটিকে রাজপ্রাসাদে নিয়ে গেলেন। অল্প সময়ের মধ্যেই মেয়েটির দয়ালু এবং মিষ্টি স্বভাবের জন্য সবাই তাকে ভালোবাসতে শুরু করল। দিন যেতে যেতে রাজকুমার এবং মেয়েটির মধ্যে ভালোবাসা জন্মাল। একদিন রাজকুমার তাকে বললেন, তুমি আমার রানীর মতো, আমি চাই তুমি সারা জীবন আমার সঙ্গে থাকো। মেয়েটি হাসল, কিন্তু তার মনে একটা শূন্যতা ছিল। একদিন রাতে রাজপ্রাসাদের বাগানে একজন জাদুকর উপস্থিত হলেন। তিনি বললেন, রাজকুমার, তুমি কি জানো তোমার প্রিয়তমা রানী কে? রাজকুমার চমকে গেলেন। জাদুকর বললেন, সে একজন অভিশপ্ত রাজকুমারী। একজন দুষ্ট জাদুকর তার স্মৃতি চুরি করেছে। রাজকুমার তার প্রিয়তমার দিকে তাকালেন। রানীর চোখ গভীর জলে ভরা, সে সত্যিই কিছু মনে করতে পারছিল না। অভিশাপ ভাঙার চেষ্টা। জাদুকর বললেন, তোমাকে অবশ্যই দুষ্ট জাদুকরের দুর্গে যেতে হবে, তাহলেই তার স্মৃতি ফিরে আসবে। রাজকুমার আদিত্য তার তলোয়ার হাতে নিলেন এবং ভয়ঙ্কর জাদুকরের দুর্গের দিকে রওনা দিলেন। দুর্গের গেটে পৌঁছাতেই তিনি এক আগুনের দৈত্যের সামনে এসে দাঁড়ালেন। দৈত্য গর্জন করে বলল, তুমি কে? কেন এসেছ? রাজকুমার দৃঢ় স্বরে বললেন, আমি আমার রানীর স্মৃতি ফিরিয়ে আনতে এসেছি। দৈত্য বলল, শুধু ভালোবাসার শক্তিই এই অভিশাপ ভাঙতে পারে। ভালোবাসার শক্তি। রাজকুমার বুঝলেন, তাকে লড়াই করতে হবে না। তিনি রানীর দিকে ফিরে তাকিয়ে বললেন, তুমি যেই হও না কেন, আমি তোমাকে ভালোবাসি। তোমার স্মৃতি ফিরে আসুক বা না আসুক, তুমি আমার রানীই থাকবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে এক আলো ঝলসে উঠল। রানীর মাথায় একটি সোনার মুকুট ফুটে উঠল। সে আনন্দে চিৎকার করে বলল, রাজকুমার, আমি মেঘনা। আমার রাজ্য এই অভিশপ্ত দুর্গে ছিল। শুভ সমাপ্তি। জাদুকরের অভিশাপ ভেঙে গেল। রাজকুমার এবং রানী আনন্দে একে অপরকে জড়িয়ে ধরলেন। রাজকুমার বললেন, ভালোবাসাই সব অভিশাপ দূর করতে পারে। রাজকুমার এবং রানী সুখে শান্তিতে রাজত্ব করতে লাগলেন, এবং তাদের প্রেমের গল্প চিরকাল সবার মনে রয়ে গেল। শিক্ষা। ভালোবাসা সব বাধা অতিক্রম করতে পারে। সত্যিকারের ভালোবাসায় কোনো ভয় থাকে না। আত্মবিশ্বাস এবং সততা যে কোনো সমস্যার সমাধান করতে পারে। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।